নমস্কার, ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ লাটু মহারাজ ও মাকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। কাশীর বিভূতিবাবু বলছেন, লাটু মহারাজের মুখের মিষ্টি ভাষায় আমার সেই দক্ষিণেশ্বরের মা কথাটি কি দূরস্পর্শী, তার ভাবনা, তার আবেগ এমন হৃদয় নিংড়ানো কণ্ঠে তা তিনি বলতেন, যারাই কাছে থেকে শুনত তারাই মাতৃভাবের সহজ স্বাভাবিক হর্ষে আপ্লুত হয়ে যেত। যখন তিনি কাশীতে থাকতেন তখন একবার ওদিক থেকে জৈনিক ভক্ত কলকাতায় আসছেন জেনে তার হাতে শ্রীমায়ের সেবার জন্য কাশীর বেগুন, পেয়ারা ইত্যাদি পাঠিয়েছিলেন। শ্রীমাকে জানাতে বলেছিলেন যে আমার সেই দক্ষিণেশ্বরের মা। ওই কথা বলা হলে মা একটু মুচকি হেসেছিলেন। মাও খুব স্নেহ করতেন লাটু মহারাজকে। ওই হাসির গভীরতা এবং সন্তানের ওই সামান্য কথাটির মর্মব্যঞ্জনা সাধারণের পক্ষে কতটুকুই আর বোধগম্য হবে। আবার মাতৃবলে বলিয়ান অদ্ভুত সন্তানের দৃঢ় বিশ্বাসব্যঞ্জক অভিমানও প্রকাশ কি অনবদ্য। দৃষ্টান্তস্বরূপ উল্লেখ্য, বরানগর মঠে একদিন সকালে ঠাকুরের বাল্যভোগের জন্য হালুয়া তৈরি করতে গিয়ে শশী মহারাজ দেখেন কড়া অপরিষ্কার। লাটু মহারাজ ওই কড়াতে ছোলা সিদ্ধ করে রেখেছেন, আবার তা পরিষ্কার করতেও ভুলে গেছেন। এইবারে ঠাকুরের সেবা প্রসঙ্গে বিন্দু মাত্র ত্রুটি শশী মহারাজের পক্ষে অসহনীয় ছিল। অধৈর্য শশী মহারাজ সেদিন লাটু মহারাজকে এই রকম অমনোযোগের জন্য বেশ কঠোর ভাষায় তিরস্কারও করেছিলেন। ক্ষুব্ধ লাটু মহারাজ তাতে শশী মহারাজকে অভিমান ভরে জবাব দিয়েছিলেন, আমি মাকে পত্র দিব, তোমার বাবা মা আর আমার বাবা মা কি আলাদা আছে? লাটু মহারাজের মাতৃভক্তি ছিল তার অন্তরের অন্তঃস্থলের গভীরে। তোরা ক্ষুদ্র জীব, মার উপর বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি কিচ্ছু নাই, কেবল মুখে মা মা করিস। অমন মাতৃভক্তি আমি চাই না, তোদের মতো মাতৃভক্তি আমার নাই, লাটু মহারাজ বলছেন। কাশীর বিভূতিবাবু বলছেন, তোদের মা ঠাউনকে হামি মানে না। এই কথা শুনিয়া আমি কেন অনেকেই আশ্চর্য হইয়া যাইতেন। এতদিন যার সেবা করিলেন তাকে মানেন না, এ কেমন কথা? পরে বুঝিতে পারিলেন যে লাটু মহারাজ তাহার মাতৃভক্তি ইচ্ছাপূর্বক গোপন করিয়া রাখিতেন। জয় মা শারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।